নমস্কার বন্ধুরা, আরডিএন ব্লগ চ্যানেলে আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ আমি এমন এক ইউনিক রেসিপি নিয়ে এসেছি, বড় থেকে ছোট সকলের খুব প্রিয় খাবার। তো আশা করি আমার এই ইউনিক রেসিপিটা আপনাদের খুব পছন্দ হবে। তো চলুন বন্ধু, দেরি না করে এখন আমার ইউনিক রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। এর মধ্যে বসিয়ে দিচ্ছি একটি কড়াই। কড়াইটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেল দিয়ে রান্না করলে রান্নাটা একটা টেস্ট হয়, তার জন্য আমি রান্নাটা করছি সরিষার তেল দিয়ে। বন্ধুরা, আমি কিন্তু আগে থেকে সব কিছু রেডি করে নিয়েছি। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ঝিঙ্গাও কুচি করে কেটে নিয়েছি, আর লচ্ছিম কেটে নিয়েছি। তো এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই মাছ হলো বাড়ির পুকুরের মাছ। পেঁয়াজ ভাজা ভাজা হতে হতে এদিকে আমি মাছগুলিকে হলুদ লবণ দিয়ে মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো পেঁয়াজ ভাজা ভাজা হতে হতে এদিকে আমার হলুদ আর লবণ দিয়ে তেলাপিয়া মাছগুলি মাখা কমপ্লিট হয়ে গেছে। পেঁয়াজ হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি লচ্ছিম। এই যে লচ্ছিম দিয়ে দিচ্ছি। লচ্ছিম দিয়ে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আর একটা ঢাকনা দিয়ে কিছু মিনিটখানেকের জন্য ঢেকে দিচ্ছি, তাহলে লচ্ছিমগুলি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো এখন ঢাকনাটা খুলে দেখি লচ্ছিমগুলি হয়েছে কিনা। তো দেখুন, লচ্ছিম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙ্গে। ঝিঙ্গেগুলো আমি একদম চিকন চিকন করে কেটে রেখেছি। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। ঝিঙ্গেগুলি দিয়েও কিছুক্ষণের জন্য ঢেকে দেবো, কেন লচ্ছিম তো হতে সময় লাগে, ঝিঙ্গের হতেও সময় লাগে না, এক্ষুনি হয়ে যাবে। এখন ঢাকনাটা খুলে দেখি ঝিঙ্গেগুলি হয়েছে কিনা। দেখুন, ঝিঙ্গেও হয়ে গেছে, লচ্ছিমও হয়ে গেছে, ঝিঙ্গেও হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি বাড়ির পুকুরের তেলাপিয়া মাছ। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। দেখুন, গুঁড়ো মাছ তো যদি ভেঙে যায়, যাতে না ভাঙে তার জন্য এইভাবে মাছগুলি আমি উল্টিয়ে দিচ্ছি। তো মাছগুলি তো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি যে মাছ আমি মেখেছিলাম হলুদ লবণ দিয়ে, সেই বাটিটা আমি এখন ধুয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু অপশনাল, এটা আমি কালারের জন্য দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে নেড়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে কোনো মশলা অ্যাড করিনি, কেননা যে গরম পড়েছে, আর গুঁড়া মাছের মধ্যে কোনো মশলা দিতে হয় না, যেহেতু আমি এখানে ধনেপাতা ইউজ করব। আর এখন সবার শেষে দিয়ে দিচ্ছি ধনেপাতা। এই যে সবার শেষে আমি এখন দিয়ে দিচ্ছি ধনেপাতা। ধনেপাতা দিয়ে কিছুক্ষণ নেড়েচে এখন আমি নামিয়ে নেব। আর ঝোলটা আপনারা যে যেমন খান সেরকমভাবে করবেন, আমার এটুকু দিয়ে হয়ে যাবে, তার জন্য আমি পরিমাণ মতো ঝোল রেখেছি।
আর আপনারা যদি মনে করেন মাখা মাখা খাবেন তাহলে মাখা মাখাও করে নিতে পারেন। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার বাড়ির পুকুরের মাছ, তেলাপিয়া মাছ, ঝিঙ্গে আর লচ্ছিম দিয়ে মাছের তরকারি রান্না কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, আমার সেই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর হ্যাঁ, আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।